নমস্কার বন্ধুরা, আমি পলাশবর রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। অ্যাঞ্জেল নাম্বার নিয়ে সিরিয়ালি আমি ভিডিও আপলোড করে আসছি। তো প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বারই প্রচণ্ড শক্তিশালী। যদি আপনি বিলিভ করে যেই সিস্টেম বলেছি সেই সিস্টেমে আপনি অ্যাঞ্জেল নাম্বারগুলোকে ইউজ করেন তো ডেফিনেটলি আপনি আপনার জীবনে মিরাকেল রেজাল্ট পাবেনই পাবেন। তো আজকের যে অ্যাঞ্জেল নাম্বার শেয়ার করব, এই অ্যাঞ্জেল নাম্বার কিন্তু প্রচণ্ড মিরাকেলভাবে কাজ করবে সর্দি, কাশি, জ্বরের জন্য। আজকে তিনখানা অ্যাঞ্জেল নাম্বার শেয়ার করব সর্দি কাশিতে যারা ভুগছেন, যাদের জ্বর হচ্ছে, সমস্ত কিছুর জন্য। অর্থাৎ সর্দি কাশি এটা একটা কমন প্রবলেম। শুকনো কাশি হতে পারে বা সর্দির ফলে কাশি হতে পারে, আর সিজন চেঞ্জের জন্য জ্বর হতে পারে। যে কোনো কারণেই হোক না কেন, আপনার যদি সর্দি কাশি জ্বর প্রবলেমে আপনি ভুগে থাকেন তো তাহলে এই অ্যাঞ্জেল নাম্বারগুলো ডাক্তারি ট্রিটমেন্টের সাথে সাথে অ্যাপ্লাই করবেন। ইয়েস, ডাক্তারি ট্রিটমেন্টের সাথে অ্যাপ্লাই করবেন। কারণ যদি আপনার টেন্ডেন্সি অর্থাৎ সর্দি কাশির টেন্ডেন্সি খুব অল্প থাকে তো প্রথমেই আপনি অ্যাঞ্জেল নাম্বার ইউজ করুন। অ্যাঞ্জেল নাম্বার যেভাবে আমি বলবো চ্যান্ট করুন, অ্যাঞ্জেল নাম্বার লিখে রাখুন, ওয়াটার চার্জ করে খান, তাতেও দেখবেন আপনার প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে। তো যদি আপনার প্রবলেমটা প্রচণ্ড ক্রিটিক্যাল হয়ে থাকে তো আগে আপনি ডাক্তারি ট্রিটমেন্ট করেন। ডাক্তারি ট্রিটমেন্টের সাথে সাথে এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করুন, তাতে দেখবেন মিরাকেলভাবে আপনার যে সর্দি কাশি বা জ্বরের যে প্রবণতা ছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। তো বন্ধুরা, অ্যাঞ্জেল নাম্বারগুলো কিভাবে ব্যবহার করবেন, প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বার আগে ব্যবহার করার রীতি শিখে নিতে হবে। প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বার সর্দি কাশি জ্বর যদি আপনার হয়ে থাকে তো আপনি একসাথে তিনটে অ্যাঞ্জেল নাম্বারকে নীল রঙের কালি দিয়ে আপনার লেফট বডি পার্টে অর্থাৎ বাঁ হাতে, বাঁ কাঁধে, বাম পেটে, বাম থায়ে লিখে রাখতে পারেন। এই যে সর্দি কাশি জ্বরের যে অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছে, এই তিনটে অ্যাঞ্জেল নাম্বার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বা যে কোনো সময় আপনি মিনিমাম 21 বার জব করতে পারেন, 21 বার চ্যান্ট করতে পারেন। সকালবেলা 21 বার, দুপুরবেলা 21 বার, রাত্রেবেলা 21 বার, বা আপনি এক টানা 3 থেকে 5 মিনিটও চ্যান্ট করতে পারেন। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো একটা সাদা কাগজের মধ্যে আপনি পরপর লিখে নিলেন। নেওয়ার পরে একটা কাঁচের গ্লাসে বা বোতলের গায়ে সাদা কাগজটা চিপকে দিন লেখাসহ, দিয়ে ওই গ্লাসে বা বোতলে জল ভরে 10 থেকে 15 মিনিট রেখে দিন। দেওয়ার পরে ওই জলটাকে সারাদিন আস্তে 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 ঔষধের মতো পান করতে থাকুন। ওই অ্যাঞ্জেল নাম্বারগুলোকে যেগুলো আমি দিচ্ছি ওগুলো আপনি বাতাসে এইভাবে লিখলেন, মনের কল্পনায় ধরলেন, ধরে আপনার থার্ড আয়ে সেভ করতে পারেন, বা আপনার বুকে সেভ করতে পারেন, বা আপনার গলায় সেভ করতে পারেন। এক কথায় যেখানে আপনার সবথেকে বেশি প্রবলেম হচ্ছে সেই জায়গায় মনের কল্পনায় অ্যাঞ্জেল নাম্বারগুলো সেভ করলেন, আর মনে মনে বিলিভ করলেন যে অ্যাঞ্জেলিক আশীর্বাদে, অ্যাঞ্জেলিক ভাইব্রেশনে আপনার প্রবলেম সলভ হতে শুরু করেছে। তো বন্ধুরা, অ্যাঞ্জেল নাম্বার আপনি যখনই জব করবেন, যখনই ইউজ করবেন, প্রথম কথা হচ্ছে আপনাকে বিলিভ রাখতে হবে। অ্যাঞ্জেল নাম্বার ইউজ করার পরে আপনাকে বিলিভ রাখতে হবে যে অ্যাঞ্জেল আপনার হয়ে কাজ করা শুরু করে দিয়েছে, তবেই কিন্তু আপনার জীবনে মিরাকেল রেজাল্ট আসবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে আমরা জেনে নিই যে অ্যাঞ্জেল নাম্বারগুলো কি। তো প্রথম যে অ্যাঞ্জেল নাম্বারটা দেবো সেটা হলো সর্দির জন্য। তো সর্দির জন্য অ্যাঞ্জেল নাম্বারটা লিখে রাখুন 51899112। নাম্বারটা আবার বলছি, এখানে লিখেও দিচ্ছি, আপনারা লিখে নিন 51899112, 51899112। তো কীভাবে চ্যান্ট করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে বা যে কোনো সময় এইভাবে 51899112, 51899112, 51899112 এইভাবে আপনি চ্যান্ট করতে পারেন 3 থেকে 5 মিনিট বা 21 বার, সকালে 21 বার, দুপুরে 21 বার, রাত্রে 21 বার। তো এবার যে অ্যাঞ্জেল নাম্বারটা দেবো সেটা হলো কাশির জন্য অ্যাঞ্জেল নাম্বার। যাদের হুপিং কাশি হচ্ছে, যাদের শুকনো কাশি হচ্ছে বা সর্দির ফলে যাদের কাশি হচ্ছে, তারা এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করুন। একইভাবে আপনার বুকের বাম পাটে লিখে রাখতে পারেন, আপনার হাতের বাম পাটে বা থায়ে, বা আপনার মাথার বাম পাটেও আপনি লিখে রাখতে পারেন নীল রঙের কালি বা সবুজ রঙের কালি দিয়ে। ইয়েস, তো নাম্বারটা লিখে নিন। নাম্বারটা হলো 23145514। নাম্বারটা আবার বলছি, এখানে লিখেও দিচ্ছি 23145514, 23145514। তো এবার যে অ্যাঞ্জেল নাম্বারটা দেবো এটা হলো জ্বরের জন্য। তো জ্বর যে কোনো কারণে হতে পারে, জ্বর যখনই হবে ডাক্তারি ট্রিটমেন্টের সাথে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করুন। নাম্বারটা হলো 481412। নাম্বারটা আবার বলছি 481412, 481412। তো এই যে তিনটে অ্যাঞ্জেল নাম্বার দিলাম, তিনটে অ্যাঞ্জেল নাম্বারই আপনি একসাথে ব্যবহার করতে পারেন। যাদের সর্দি কাশি জ্বর একসাথে হচ্ছে, বা স্পেসিফিক আপনার যদি সর্দি হয়ে থাকে সর্দির জন্য নাম্বারটা ব্যবহার করেন, বা আপনার যদি স্পেসিফিক কাশি হয়ে থাকে কাশির জন্যও আলাদা করে নাম্বারটা ব্যবহার করতে পারেন। তো অ্যাঞ্জেল নাম্বারগুলো ব্যবহার করুন। ব্যবহার করার পরে আপনার জীবনে আপনি কি রেজাল্ট আনতে পেরেছেন এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ আপনার একটি পজিটিভ কমেন্ট বহু মানুষকে জানতে সাহায্য করবে যে ইয়েস, যে স্পিরিচুয়াল যে অ্যাঞ্জেল নাম্বার, যে ম্যাজিক্যাল নাম্বারগুলো আমি শেয়ার করছি সেগুলো রিয়েলি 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 প্রত্যেকের জীবনে কাজ করে। তো কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে
এই টাইপের আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। আমি আপনাদের চিরবন্ধু পলাশ বর, এই শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।